হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস 6 এর ইংলিশ টেক্সট বই ব্লসমস এর লেসন 9 আই উইল গো উইথ মাই ফাদার a-ploughing কবিতাটি পড়ব এবং বাংলাতে অনুবাদ করব। তো চলো শুরু করি। কবিতার নাম আই উইল গো উইথ মাই ফাদার a-ploughing, কবি জোসেফ ক্যাম্বেল। লেটস স্টার্ট। চলো শুরু করি। জোসেফ জন ক্যাম্বেল 1879 to 1944। জোসেফ জন ক্যাম্বেল, যিনি 1879 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1944 খ্রিস্টাব্দে মারা যান, ওয়াজ আ ফেমাস আইরিশ পোয়েট অ্যান্ড লিরিসিস্ট। ছিলেন একজন আইরিশ কবি এবং গীতিকার। পোয়েট মানে কবি এবং লিরিসিস্ট মানে গীতিকার। হি ওয়াজ বর্ন ইন বেলফাস্ট ইন অ্যান আইরিশ ফ্যামিলি। তিনি বেলফাস্টে এক আইরিশ পরিবারে জন্মগ্রহণ করেন। হিজ লিটারেরি অ্যাক্টিভিটিস, তাঁর সাহিত্যিক কাজকর্ম, বিগেন উইথ সংস, গান দিয়ে শুরু হয়। ইন 1905 সালে হি মুভড টু লন্ডন, তিনি লন্ডনে চলে যান। হিজ ফেমাস পোয়েমস ইনক্লুড, তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে আছে অ্যাট হারভেস্ট, অন ওয়েকিং, দ্য ব্লাইন্ড ম্যান অ্যাট দ্য ফেয়ার, দ্য ওল্ড ওম্যান, এটসেট্রা। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে আছে অ্যাট হারভেস্ট, অন ওয়েকিং, দি ব্লাইন্ড ম্যান অ্যাট দ্য ফেয়ার, দি ওল্ড ওম্যান ইত্যাদি। তো এরপর মূল কবিতাতে চলে যাই। I will go with my father a-ploughing. I will go with my father a-ploughing. আমি যাব বাবার সাথে লাঙ্গল চষতে, a-ploughing মানে লাঙ্গল চষতে, টু দ্য গ্রিন ফিল্ড বাই দ্য সি, সাগর ধারের সবুজ মাঠে, গ্রিন ফিল্ড সবুজ মাঠে, অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য সিগাল, এবং দাঁড় কাক এবং কাক আর গাংচিল। রুকস মানে দাঁড় কাক, ক্রোজ মানে কাকেরা, সিগাল মানে গাংচিল। উইল কাম ফ্লকিং আফটার মি, ঝাঁক বেঁধে আসবে আমার পেছনে, ফ্লকিং মানে ঝাঁক বেঁধে। আই উইল সিং টু দ্য পেশেন্ট হর্সেস, আমি গান শোনাবো শান্ত ঘোড়াদের, পেশেন্ট মানে শান্ত। উইথ দ্য লার্ক ইন দ্য হোয়াইল অফ দ্য ইয়ার, লার্ক মানে ভরত পাখি, ভরত পাখির সাথে যখন বাতাসে। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য প্লাউ সং, এবং আমার বাবা গাইবে হাল চালানোর গান, প্লাউ সং মানে হাল চালানোর গান। দ্যাট ব্লেসেস দ্য ক্লিভিং শেয়ার, যেটা আশীর্বাদ করে দ্বিখণ্ডিত হালের ফলককে। ক্লিভিং মানে দ্বিখণ্ডিত, ব্লেস আশীর্বাদ করা। আই উইল গো উইথ মাই ফাদার আ সোয়িং, আমি যাব বাবার সাথে বীজ বপনের কাজে, আ সোয়িং বীজ বপনের কাজে। টু দ্য রেড ফিল্ড বাই দ্য সি, সাগর ধারের লাল খেতে। অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য স্টারলিংস, এবং যত দাঁড় কাক এবং কাক আর স্টারলিংস পাখিরা। রুকস মানে দাঁড় কাক, ক্রোজ মানে কাকেরা, এবং স্টারলিংস, স্টারলিংস হলো এক ধরনের হরবোলা পাখি। উইল কাম ব্লকিং আফটার মি, আসবে আমাকে ঘিরে ধরতে। আই উইল সিং টু দ্য স্ট্রাইডিং শোয়ার্স, আমি গান শোনাবো পরিশ্রমী বীজ বপনকারীদের। স্ট্রাইডিং মানে পরিশ্রমী, শোয়ার্স মানে যারা বীজ বপন করে। উইথ দ্য ফিঞ্চ অন দ্য গ্রিনিং স্লো, ফিঞ্চের সাথে মন্থর সবুজের ওপর, অন দ্য গ্রিনিং স্লো মন্থর সবুজের ওপর। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য সিড সং, এবং আমার বাবা গাইবে বীজের গান, সিড সং মানে বীজের গান। দ্যাট অনলি দ্য ওয়াইজ ম্যান নো, যা শুধু বিজ্ঞজনেরা জানে। আই উইল গো উইথ মাই ফাদার আর রিফিং, আমি যাব বাবার সাথে ফসল কাটার কাজে। রিপ মানে ফসল কাটা। টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, সাগর ধারের বাদামি খেতে, ব্রাউন ফিল্ড বাদামি ক্ষেত। অ্যান্ড দ্য গিজ অ্যান্ড দ্য ক্রোজ অ্যান্ড দ্য চিলড্রেন, এবং হাঁসেরা আর কাকেরা আর শিশুরা। গিজ মানে হাঁসেরা, ক্রোজ কাকেরা, আর চিলড্রেন শিশুরা। উইল কাম ব্লকিং আফটার মি, আসবে ঘিরে ধরতে আমাকে। আই উইল সিং টু দ্য ট্যান ফেস্ট রিভার্স, আমি গান শোনাবো তামাটে মুখের ফসল কাটিয়েদের। ট্যান ফেস্ট তামাটে মুখের, রিভার্স ফসল কাটিয়েদের। উইথ দ্য রেন ইন দ্য হিট অফ দ্য সান, সূর্যের উত্তাপে রেন পাখিদের সাথে।
and my father will sing the scythe song, এবং আমার বাবা গাইবে কাস্তের গান, scythe song, কাস্তের গান, that joys for the harvest done, ফসল কাটবার আনন্দে, জয় মানে আনন্দ, হারভেস্ট মানে ফসল কাটা,